মানে রাইতে কি কাশ শুনছেন গরুটার? হ্যাঁ কাশাকাশি করে। খাওয়া দাওয়া কালকে থেকে নাই নাকি? না কাল সারাদিন খাইছি। সারাদিন খেয়েছে, সারাদিন খায় না। পাকাইতেই নাড়ানুড়ে পানি টানি সারাদিন খাইছি। হিপি তো করে না? হ্যাঁ, হিপেছে। কাজটা ওই যে যে একটু হিপেছে এখন হিপেছে। গরবা ফুটতে এক সমান হেঁটেছে এক সমান কাজটা চাচা এদিক ওইরকম একসাথে না আসলে আজকে কাজটা ওই রকমই করছে তো না? হ্যাঁ, এটা সমস্যা নাই, আল্লাহ রহমত। ওই যে কাঁচা নাড়াগুলা খাওয়াইছেন না, হ্যাঁ, নাড়াগুলা অনেক সময় ছোট ছোট পোকা থাকে। এই পোকাগুলা যদি খায় না, আর ভুট্টার পাতা বা এইরকম কিছু খাওয়াইলে ওই যে ওর ভিতরে ছোট মোটো হয়। হ্যাঁ, তো ওই কাঁচা নাড়ায় কিছু হয়তো বা পোকা থাকছে, ওইটার জন্য এটা হয়েছে। এটা বেশি সময় লাগবে না। এটা 72 ঘন্টা একটা ভাইরাস জনিত জ্বর। হালকা পাতলা একটু প্যারাসিটামল, অ্যান্টিহিস্টামিন এগুলো খাওয়াইলে মোটামুটি ঠিক হয়ে যাবে। আরও একটু ট্রিটমেন্ট দিয়ে দিচ্ছি, ওষুধটা খাওয়ান, আল্লাহর রহমত ভালো হয়ে যাবে। ঠিক আছে, ভয়ের কোনো কারণ নেই ইনশাল্লাহ। আর কালকে একটা দুইটা পা খোরাইতে পারে, পাটা মানে যে কোনো একটা দুইটা পা খোরাইতে পারে। যদি খোরায় তো মনে করিয়েন না যে কী কারণে আবার খোরাইলো, ট্রিটমেন্ট দিলাম, তারপরে ওষুধ খাওয়াইছি, তারপরে খাওয়াছে। আর আজকাল একটু খাওয়ার রুচি কম থাকবে, জ্বর অতিরিক্ত থাকে তো এগুলার, এটা জ্বরও প্রচুর আছে এগুলোটার। এই জন্য আর কি, এই যে দেখেন মোটামুটিভাবে ভালো হিপে আছে কিন্তু ওই যে তো এটা ঠিক আছে, ভয়ের কোনো কারণ নেই। ঠিক আছে, নাক দিয়ে একটু তরল পদার্থ বাইর হইতে পারে, ওটা সমস্যা নেই। তো ঠিক আছে। হ্যাঁ প্রিয় দর্শক, খামারি ভাইদের নতুন কিছু পরামর্শ নিয়ে আরও একটি ভিডিও আপনাদের আপলোড দিয়ে দিলাম। তো আপনারা ভিডিওগুলি পুরোপুরি না টেনে দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো এই গরুটার নাক দিয়ে তরল পদার্থ বের হচ্ছে, জ্বর, টেম্পারেচার 106 থেকে 7, পাশাপাশি হিপি করতেছে, আর কাশি তো আছেই। তো কাশিটির সাইন সিমটম আমি নিজে আর কি ওই খামারিকে দেখাইলাম, তো উনি বললো যে হ্যাঁ এরকমই কাশতেছে। তো এই অবস্থায় কী পরামর্শ দিলাম এটা আপনারা পুরো ভিডিওটি দেখলে বুঝবেন, আর কী কারণে হয়ে থাকে আর কি। হওয়ার অনেক কারণ আছে, এর মধ্যে আপনার বিভিন্ন রকম ভুট্টার পাতা এখন এই সিজনে আছে, তারপরে হচ্ছে ধান কাটা উদ্বৃত্ত যে অংশটুকু থাকে সেই অংশটুকু কেটে এনে যদি দেওয়া হয়, সেখানে ছোট ছোট পোকামাকড় থাকে আর কি। সেই পোকামাকড় খেয়েই কিন্তু মোটামুটি সাধারণত এইরকম রোগ হতে পারে। তো এগুলো থেকে বিরত থাকুন, প্রচুর পরিমাণে মাথায় পানি দেবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্যারাসিটামল আর অ্যান্টিহিস্টামিনই যথেষ্ট।